একরে। সিলভার কাপ 70টি প্রতি 33 শতকে, 210টি প্রতি একরে। রুই 120টি প্রতি 33 শতকে, 360টি প্রতি একরে। মৃগেল বা কালীবাউস 60টি প্রতি 33 শতকে, 180টি প্রতি একরে। গ্রাস কার্প 10টি প্রতি 33 শতকে, 30টি প্রতি একরে। মোট 285টি প্রতি 33 শতকে, 855টি প্রতি একরে। মডেল 4 15 ওজন 1 কেজি থেকে 1.5 কেজি। কাতলা 20টি প্রতি 33 শতকে, 60টি প্রতি একরে। রুই 90টি প্রতি 33 শতকে, 270টি প্রতি একরে। মৃগেল বা কালীবাউস 50টি প্রতি 33 শতকে, 150টি প্রতি একরে। মোট